মহান মাতৃভাষা দিবস উপলক্ষে আজকে আমাদের ক্লাসে যেটি আয়োজন করা হয়েছে সেটি হচ্ছে যে আমাদের স্টুডেন্টদেরকে একটা টপিক দেওয়া হচ্ছে, মানে হচ্ছে আমরা বাংলায় একটা টপিক দিব তাদেরকে, এবং টপিকটা দেওয়ার পর তাদেরকে 1 মিনিট বাংলাতে বলতে হবে, মিনিমাম 5টা লাইন। যদি সে এই 5টা লাইনের মধ্যে যদি ইংলিশ শব্দ ব্যবহার করে তাহলে সে ডিসকোয়ালিফাইড। যারা হচ্ছে যে এখানে মানে বিজয়ী হবে তাদের জন্য পুরস্কার দেওয়া হবে, পুরস্কারটা আপনাদের দেখানোর চেষ্টা করব। আচ্ছা, আমরা প্রথম প্রতিযোগীর কাছে যাব। প্রতিযোগীকে আমরা এই যে এখান থেকে একটা টোকেন উঠাতে বলবো। চলুন আমরা তাহলে চলে যাই। কি লেখা আছে? আমার বাবা। আচ্ছা, তার মানে হচ্ছে ও কিন্তু এখন তার বাবাকে নিয়ে বলবে 1 মিনিট, মিনিমাম 5 লাইন বলতে হবে, কোনো প্রকার এখানে ইংলিশ শব্দ ব্যবহার করা যাবে না। চলে যাই আমরা। আমার বাবা যিনি আমাকে জন্ম দিয়েছে, আমাকে এত বড় করে তুলেছে এবং এই পর্যায়ে আসার জন্য আমাকে প্রতিষ্ঠিত করে তুলেছে। তা আমি আমার বাবাকে খুব ভালোবাসি। আমার বাবা একজন ব্যবসায়ী, উনি আমাকে খুব ভালোবাসে এবং আমার অনেক যত্ন নেয় এবং আমার স্বপ্ন পূরণের সব কিছুর পাশে আমার বাবা আমাকে অনেক সাহায্য করে, আমাকে অনেক সাহস দেয় এবং আমাকে এইটুক আত্মবিশ্বাস দেয় যে তুমি পারবেই। এখন পর্যন্ত কোনো ইংলিশ শব্দ পাই নাই তার কাছ থেকে, মনে হচ্ছে সে বিজয়ী। এখন সেকেন্ড প্রতিযোগীর কাছে একটু আমরা যেতে চাই। এখানে একটু উঠাও, কি আসছে একটু নামটা দেখে বলো। আমার জেলা আচ্ছা, তোমার জেলা নিয়ে এবার বলবো। আমার জেলা হচ্ছে নোয়াখালী। সো অলরেডি পেয়েছি বিজয়ী, মানে সে হতে পারলো না, সে সো বলে ফেলছে, তার মানে সে ডিসকোয়ালিফাইড। ফুদে, হ্যাঁ ফুদিয়ে তারপর তোলো। হ্যাঁ, ওকে, আমরা দেখি এবার কি আসে, দেখা যাক। আমার মা। তার মাকে নিয়ে বলবে, ঠিক আছে বলো। আমার মা একজন গৃহিণী। আমার এখন পর্যন্ত এই এয়ার হোস্টেসে। আমার বাবা একজন ব্যবসায়ী, তিনি এই পর্যন্ত আমাকে আসার জন্য অনেক সাহস দিয়েছেন। আমার জীবনের লক্ষ্য হচ্ছে আমি একজন ভালো মানুষ হতে চাই এবং মানুষের মতো করে গড়ে তুলতে চাই এবং সবাইকে সাহায্য করতে চাই। পৃথিবীর সবাই তার জীবনের লক্ষ্যকে ফলো। ধন্যবাদ। আমার জীবনের প্রথম লক্ষ্য হচ্ছে একজন সৎ ও ভালো মানুষ হওয়া এবং দ্বিতীয় লক্ষ্য হচ্ছে একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী নারী হওয়া। আর আমি চাই সৎভাবে ব্যবসা করতে এবং মানুষকে সাহায্য করতে, মানুষের পাশে থাকতে। কোনো ইংলিশ শব্দ খুঁজে পাই নাই। আমার বাবা আমাকে সবসময় সাহায্য করে, যে কোনো কাজে উৎসাহ দেয় যেন আমি সামনের দিকে এগিয়ে যাই। ওকে, ওঠাও দেখি। বিমানবালার জীবনযাপন। বিমানবালার জীবনযাপন, সুন্দর একটা প্রশ্ন। আমি যতটুকু জানি বিমানবালা জীবনটা অনেক সুন্দর, ভ্রমণ করা যায়, কেনাকাটা, তারপর হচ্ছে খুব সাজুগুজু করে থাকতে হয় এই জীবনটায়। আর এটার মধ্যে সব থেকে ভালো হচ্ছে যে স্বাধীনভাবে চলা যায়, নিজেকে খুব গুছানো সৌন্দর্য করে তোলা হয়। আমার গ্রামের নাম কনকপাড়া। আমি ছোট থেকে বড় হয়েছি এই জায়গাতে। আমার মাকে অনেক ভালোবাসি। আমার মা আমাকে ছোটবেলা থেকে লালন পালন করে বড় করেছেন। বিমানবালা জীবনযাপনটা হচ্ছে যখন আমি ছোট ছিলাম, আকাশের উপর প্লেন। বরিশালে আমার বাড়ি। আমার গ্রাম অনেক সুন্দর। আমার গ্রামে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। বিমানবালার জীবনযাপন আমার কাছে খুবই ভালো লাগে। অনেক দেশে ঘোরাফেরা করতে পারে, ওরা সব সময় সাজুগুজু করে থাকে। আমার জীবনের প্রথম লক্ষ্য মানুষের মতো মানুষ হওয়া। ভবিষ্যতে যেন আমার অনেক ভালো কিছু হয়, কোনো মানুষের জন্য আমার মাধ্যমে কোনো কষ্ট বা কোনো খারাপ কিছু আমার কাছ থেকে যেন না পাই। মানুষ আমার বাবা, আমি আমার বাবাকে অনেক ভালোবাসি। আমার বাবা মারা গেছে 6 বছর হয়েছে, বাবাকে অনেক মিস। প্রতিযোগিতায় যারা যারা বিজয় লাভ করেছে তাদেরকে আমরা পুরস্কার দিব। আপনাদের সামনে একটু দেখাই, একটা ঘড়ি। মহান মাতৃভাষা দিবস উপলক্ষে আমাদের সবার উচিত বাংলার প্রতি একটা শ্রদ্ধা রাখা, বাংলার প্রতি সম্মান করা। সেই জায়গা থেকে আমরা এটা আয়োজন করেছি। আপনারা আমাদের চলে আসুন আমাদের ট্রেনিং সেন্টারে, যেখানে হচ্ছে আমরা একটা স্টুডেন্টকে প্রপারলি যেভাবে স্মার্টলি গড়ে তোলা প্রয়োজন, এয়ার হোস্টেস বা কেবিন ক্রু বা গ্রাউন্ড সার্ভিসে কাস্টমার সার্ভিস বা হচ্ছে টেলিভিশন সংবাদ উপস্থাপনা পেশায় আসার ক্ষেত্রে এই প্রতিষ্ঠানটা ভূমিকা পালন করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের শর্ট কোর্সে অংশগ্রহণ করবেন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।